lam sugar strands at night on my hustle and look around and tiny hide no hide no in Biscan of Belen and Nanko Huni Panda to pick up Panda ni Munka, Tunguni Panda. Turuni Panda was young Hastini, Eva Hakotor, what time to imagine a Hastini or Honey Busharo, depression in Muno Kuchin, Clyde, the one in Kuchuku, decide the one in Obron Tina Bromney, Langman, he got to my ever born life news story from Boba Hage struggled like a Boba Hage Borok, Tabuk, Bromney, the game broke, processing Ungitong. I got game rock tabook, Boba Haggett, and Zagitong, Eva Pussy, or the problem, and we don't bring the Tumuni Bishing or Abron Dino Gentinic or Shalane. Kasha game, sport, cricket, Abronjoto, Hamzago, Sini, India, Hakotoro, Joton, Shalai, Borom, Manu, Eba, Turbo Tunzago, Jeranishi, Opera Joton, or Tumayo. Senti Brasha Amzagong, Nuxago, Baxa Baxa, whom I can buy a rope in Zagui. Baksaba, my Taya Kari, Bua, Huya Kari, Mukansuya Karino, Asaka Tunani Bagay, Cricket or Asaka Bukatamu. Oh, Haginochini, Tripura Hostel, Bokroxa, Belekino, Kudumba Bishirombe, 19 years high running to Ritomo, Tabu with money. I've been at Thwngmung, Thwngmung, Bishing Day, Hadawa, Bishing Day, Bo, Hastini, Mungno, Climani, Logologi, Tipradopa, Eva Depression, and Mungno, Kusan Climani, Logologi. Indian in Mumbo, Kusan Kaitamo. Take care of your Lams of Lenin's name, Ata, Morishung Murasingh in Panda. And the Ata Sagra, the Bahai Tongte, Asadini, long journey cricket. I want to take his high clarity. Long journey actually start Kaimanianka cricket, start Kaimanianka 2003 New Hotel, NSRCC New Hotel. Step by step, 2004-05 season under 15, under 17, under 19, 2008, जैसे दिन दे रहने की तो मां सामान नहीं मां चांग बस थंगी तो तब बाद बाकी करी नहीं हो एकदम पूरा खाली नहीं हिम चांग के ताऊ रंजित फिर ताऊ एक मां सामान नहीं हो ना ठीक के काम खाली के बोलते मां सामान नहीं थंगी तो थंगी जगह ताई बाद बाकी तो करी नहीं हिम चांग के ताई ऑलमोस्ट सिनी तिपसा रखे सिनी मुंबा रखे एक्चुअली की तक को फुटबॉल दिए किसा football di kisah naik tu, kita cricket bo kisah famous, dia cricket no bo si ni mana Tripura bo famous kok, kita himalu financial di dia bo kisah equipment bo kisah expensive, nanti tu kisah expensive, kita ya amo family dara strong rocket tu, dara strong yang ke pro kisah untuk apply tham, zaman isen zaman middle class family ni ke, bung fa kisah amo santang yang ke kisah help kaya, tapi kita support kaya, jadi cricket tu nanti cricket tu ni. Jika asalnya bu kisah ko juta kisah mana naiknya financial dik dia bu, amu naiknya kisah misa strong ni tak berke, thangan jalur kerja. Jadi juta dik santang aje, kisah tahu tu santang aje kisah expensive jenis no cricket tinggi kisah expensive jenis no. Abu tahu dalam effort kami berapa thumbu, dalam effort kami kisah blog lagi thang ta, amu kisah. The main reason jadi ni prasarok, kebangun tu kami rekod jodoh no cricket pati lemong jamu kebangun amu thangsa buat tournament. Knock out di kebang malik thangsa buat 10 round ni, pan amat 20 over pan amu hai thangsa bo. The main reason di prasarok tahu neng jekane asal di prasar kerini bising ko neng phatar ko buat thangsi thang tengok England ko thangsi buat thang tengok chance mana tengok. The stand up represent kai tengok ranji trophy ko. The main reason di prasarok udah kau jek neng jek jaga tengok. Asal kepai ni di reason bobo hai konsum neng. Tahu di bising jodoh se main factor reason mana? Reason ni ke kasih di kita mungkin kisah actually sento para amci itu kan tuh bisa baca sen aku lihat aset tuh ya jadi aku lihat tuh mereka kisah cricket mas Simon itu jadi para tuh mereka cricket mas Simon Simon pun mana baiknya proses baiknya bro thangi terser naik bro thangi thunai thangai ke baiknya ang ko mana chance mana apa baiknya ang ag mana biskan bagi am thangai amu kisah Simon ini jadi aku lihat tuh mereka bro Simon ini bro thungo kalau almost tahu sang thangai ke under 12 atau under 14 under 15 atau jadi, jadi awal itu tuh mereka
বেশিরভাগ থাকি দাম সিম বুম বার থাকি দাম আজ আগে এনেকে যারা পারা তোমাকে কিসা কিসা বেগ লাই থাকো তাহলে আমি বারো টাকা আছে ক্রিকেট মানে ফুল ফেসিলিটিস করিবলা আমি বলি কিসা সঙ্গে লাই থাকো এনেকে যারা যারা থাকলাম কারণে আগুলি ফাইনে যদি ফ্যামিলি সাপোর্ট বা আগুলি ফাই থাকে সামনে কারণে নাইনটিন ইয়ার্স ক্রিকেট থাকা ক্রিকেট হাপর হাবই তাও নব মূ বাই তেও খাই দন গাবন সঙ্গ চাই রা ক্রিকেট নারে কমনি থাকি এবার কোন স্পোর্ট বা এঙ্গেজ দাম এঙ্গেজ সঙ্গে থাকে এঙ্গেজ আগে সঙ্গে ক্রিকেট মানে বাবু তো একচুয়ালি ফিজিক্যাল ইনস্ট্রাক্টর এঙ্গে তো বাবু জেসি যে খেলা তো মানে জুতন সাইম মোটামুটি ফুটবল হং এথলেটিক্স হং ক্রিকেট হং জুতন সাইম এঙ্কে আগে সিম চাই সিমিন ক্রিকেট টুইন কিসা ইন্টারেস্টেড এঙ্কে তারপর খেতে সালমান তো কিসা ফুটবল নিয়ে কিসা কয়েকটা মানে ট্রেনিং রাখা ফিজিক্যাল ট্রেনিং রাখা এঙ্কে আমি অনেক হেল্প খাইকা ফুটবল নিয়ে ফিজিক্যাল ট্রেনিং নামান পরে হেল্প খাইকা তারপর খেয়ে আমি ক্রিকেট যে যা ক্রিকেট থাকা আমার সময় আসে ফিজিক্যাল ফিটনেস নিয়ে আসে কালচার করি আমার সময় এঙ্কে তারপর খেয়ে আমি অনেক কাম খা যে ফুটবল ট্রেনিং খাই হ্যাঁ মানে যা ক যে যে নাম এঙ্কে কিসা ইজি অনেক থাকাটা মানে ক্রিকেট থাকা থাকবো তো আমি ওটাই নাইনটিন ইয়ার্স তো ক্রিকেট জানি তাউজেন্ড জোড়া তেও কন্টিনিউ তো নাই কারণ বিশ্ব বইয়ানি সিমি ট্রেনিং রবে যারা রাখা ব বুঝিনি সিমি চেক মানে বই ট্রেনিং অ্যাকচুয়ালি আমি 2001 হয়তো ট্রেনিং মানে অ্যাকচুয়ালি সঙ্গে ফুটবল কিসা ট্রেনিং রাখা 2001 হয়তো ট্রেনিং রাখা এনেকে তারপরে কি আমি ফুটবল ট্রেনিং ইয়া কারণে 2003 আমি এনে সাকসেসফুল করতে হবে এনেকে বাবু আর স্ত্রী ভর্তি খাই তারপরে কি আমি আর হইতে আসে ক্রিকেট থাকা লং জার্নি খাইকা গা আবন কসার মা যার যেমন ট্রেনিং নি কক সাকা জি চ্যালেঞ্জিং মে সুরেন দা নাই গা ত্রিপুরা নি যে ট্রেনিং গে যে নাঙ্গো নি যেটা ইকুইপমেন্ট সফন হিন্দি বা এটা ট্রেনিং খানে গে যে পিচ নাঙ্গো বা যে বেট কাহাম পন নাঙ্গো অব হাইরলে ত্রিপুরা বাই বা কুবুনি ফাদার রব বাই কোন ডিফারেন্ট তো বা ত্রিপুরা ও ট্রেনিং খানে বলে কিসা কমি আর অব হাইর তো কিন্তু ডিফারেন্স তো তখন অ্যাকচুয়ালি আমি সিনি ত্রিপুরা কিসা ব্যাকওয়ার্ড সাইড মানে জুতো কিছু না অ্যাভেলেবল নেই তাও নাম যদি সারা থাকে কি ব্যাট যদি আমি পাই যান হিঙ্গে কাহাম ব্যাট মাইয়া তাও সঙ্গে বাইরে যেফর বাইরে থাকে আসামে না তাও আসামে বাইরে না হয়তো পাইতে পারে তাও হিঙ্গে তো কিসা ইজি প্রসেস থাকা তাহলে অনেক কুরিয়ার বুক ফাইকা এনকে রেল বুক ফাইকা এনকে রেল নিয়ে হয়তো থ্রুতে জুতো কিছু না তাড়াতাড়ি মানো এনকে আগে খেয়েছেন আমি যেফর স্টার্ট থাকে স্টার্ট থাকে আসামে কিসা ইকুইপমেন্ট সারে যে কোনো সারে ফেসিলিটিস কিসা কম আসময় তাই মানে ক্রিকেট চাঙ্গা আসময় ডেভেলপ খাইত মানে তাও জেসি যে ফেসিলিটিস তো মানে আসময় অনেক কম ফেসিলিটি তাহলে আম বুকরি মানে একাডেমি সিমান বুকরি তাও বুকরি নো একাডেমিস বুকরি তাও কিন্তু যেহেতু অ্যাসোসিয়েশন অনেক কাম ফেসিলিটিস রয়েছে তখন বাইরে থাকায় এক্সপোজার টুর্নামেন্টও থাকবো তারপর কিন্তু প্র্যাকটিস খাইব সঙ্গে বাইরে থাকায় এক দেড় মাস দুই মাস ধরে সঙ্গে বাইরে থাকায় প্র্যাকটিস খাইব এগে যদি কিছু নো তাও অলমোস্ট যদি বাইরে নিয়ে টিম নাইন থাকা বা সিন টিম নাইন থাকা এঁকে ১৯-২০ ফারাক বাদ বাকি তো সিনে আসময় নি যে সময় আমি 2003 স্টার্টিং হাফ কা আসময় কিসা ফেসিলিটিস কিসা কমতি তঙ্গো এঁকে তারপর তাই মানে পিচ রক্ষিন দিই পিচ রক আসা খান থেয়া জুতো বাইরে নি পিচ বা ই পিচ মানে অনেক ডিফারেন্স তঙ্গো এঁকে তারপর তাই গ্রাউন্ড রক আসা করে তাকে গ্রাউন্ড কিসা বাংখা এ আপনি তা জুতো জুতো কিছু না এঁকে তাও অনেক কাহাম পজিশন আছে তঙ্গো এঁকে সেরাই রকম কাসাই তঙ্গো ব্যাট তো অনেক ইম্পর্টেন্ট তাকে মানে তাও সঙ্গে থাকে যদি ব্যাট যদি পাঞ্চ করি হিঙ্কে বা বল টক এখন থাকি হিঙ্কে আর ব্যাট ইউজ খাই কোনো লাভ করি তাই মানে যদি সিক্স তখন থাকে বা চারটে মানে থাকা আর সঙ্গে যদি বল যদি থাকি নেন যেসে যে ফান ফান টক টকা থাকি হিঙ্কে আর ব্যাট না কোনো লাভ করি অবভিয়াসলি নাম ব্যাট যদি কাহামো থাকে নি মাইন্ড অনেক স্ট্রং থাকে আর ব্যাট কাহাম না থাকে সব সিক্স থাকো হিঙ্কে আর সময় না যদি ব্যাট কাহাম তখন হিঙ্কে যদি কিছু না পসিবল আর সময় যদি খাম যদি বাই চান্স মিস টাইমিংস ফান হোক অনেক সময় সঙ্গে মিস টাইমিংস আমি ফান সিক্স থাকো সঙ্গে টিভিরও নগুই তো মিস টাইমিংস বা টোরও নাম ফানো কিনারও নামি ফান সকাল থাকো তাহলে ব্যাগ কাহাম
bed ka hamne bale nisen 6 thang ba 4 thang ni jodi je jago bed hamia aja ho ingen confidence mangla je age to khani to thangna kisa mind back of the mind nang tongai nikisa je tak to khani to thangno thangia amu amu oni kisu psychology amu amu kisa to ra bets batsman bo te bowler bo nei bo tab to tong saimana nang ni jibo thung tongo nga agi chalai pro ro bang kele je pro surung bo apro ki medium pace the climb mani ba pace the climb na spinner ro bo ba hege cheng mani ha answer challenge sim no medium pace to khayo ki challenge sim no waiting khayo nga ani je coach ro tongo nei bo agi sim no ano bowling khayo tangi mala bowling khayo batting kise kise khai pano মানে কম খাই তখন রান রক খাই ইনকে বড় আনো আগে ছিল মানে টিপস রো বা আগে ছিল সব ব্যাটিং ও কাম কাম খাই ব্যাটিং বসল রে থামি ইন বল নি লবে লবে ব্যাটিং সব দিয়ে থামি তো আমি সিমিন ও আজ চ্যালেঞ্জ সিমিন কো জায়গা কোচিং মানি খাই তাও তো সেম আমি চিন কোচিং ইনকা এ ব্যাটিং পজিশন তো বো পজিশন বিষয় থানানে বিষয় থানানে বাকি নে যতন সাই হামজা কো তা পজিশন ছান থাকে কি তো তাও নরমালি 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 পজিশন ডেজ মে সো অঙ্কর 6 7 8 আর তিনটা পজিশন আছে কোন পজিশন অঙ্কর তাও ওয়ান ডে স্ট্রগ সিচুয়েশন বুঝি নাই যদি তাও সিচুয়েশন নামি তো আমার কিছু আরাম অ্যাক্সিলারেট খাই না নেই আর সময় আমি 30-35 নিয়ে পরে আমি করবো কি টি টোয়েন্টি তো সাইন মান যত সাইন মানে কিন্তু ফার্স্ট গেম ইয়ে টি টোয়েন্টি আমি 10 ওভার বা 12 ওভার নিয়ে করবো কেউ অঙ্কে পাই তা এগিয়ে মানে মানে শর্ট গেমকে কি শর্ট গেমকে ফিক্স করে ওয়ান ডেজকে তো সাইন মানে 35 নিয়ে পরে কাঙ্ক মানে শর্ট গেমকে কেউ ফিক্স করে তো টি টোয়েন্টি ওকে ফিক্স করে গো নাম্বার অঙ্ক গো নাম্বার আবার বিশ্ব মানে আং অপেনিং থানা মুসং শর্ট গেম বা আং কিসা বল কবাং থা রান কবাং থা নিউ মুসং ও হাই অপেনিং রোল থানা দাম মুসং হ্যাঁ আমতে কোন ইয়া অ্যাকচুয়ালি মেইন তো এই টিম গেম সে টিম যারা যারা যুত কিছু নো আর কাছে কাছে পজিশন দাও মানে যে যদি টিম যে কোনো টিম থাকে স্টেট নি টিম ফান্ড থাকে না আজ আগে ওপেনার নি পজিশন আলাদা ফার্স্ট রাউন্ড যারা থানা সেকেন্ড রাউন্ড যারা থানা ব্রম পজিশন আলাদা তারপর কি তাই যারা স্লো গো থানা ব্রম নি পজিশন আলাদা যুত কিছু নো পজিশন দাও মানে তাও যদি আং থাকি থাকে আংকে আং ওপেনিং থানা মুসং আং কোনো পসিবল না তাহলে কোচ মা একলা আং নিজে থাকি থাকে আমতে সাগাইকে নিজে হামে একলা তাই মানে নিজে পজিশন কাছে দাও আ পজিশনে না কাম তো মানে আ পজিশনে না থাকি গাউন যারা নন যারা ওপেনিং বা ফার্স্ট রাউন্ড যারা থানার উপর নিয়ে পজিশন তো ব্রক আজার কাম তো কে আজার কোন থাকে তো কে একচুয়ালি আমো আকুন দিনও ছায়া কথা শুনতাম তো যে আন ওপেনিং ও মুঠন বা ফার্স্ট রাউন্ড ও মুঠন কিন্তু হ্যাঁ যদি যে জায়গাও নন নাই তো হাজে 10 টু 12 ওর থাকবে কা আসলে কি আম অ্যাপ্রোচ খাই ছাই মানু যে এই সিচুয়েশন আমি তাম তাও আন থাকে সাম জাস কোচ রব ছাই থাম জাস সিনিয়র প্লেয়ার তো ব্রক ছাই পানু কনফারেন্স জাস তাহলে খুব দেখে না যে 10 or 12 হবানি পরে যদি টিম নি বা যে রান নি ফানংখা আর সিচুয়েশন না আসি কিন্তু অপর অ্যাপ্রোচ খাই নেই থামানি পয়সা সে কম হাই মুভমেন্ট আপ যে কম হাই টিম সিচুয়েশন ক্লাইজাক নং থাঙ্গে জি দিলে গাও অব হাই সিচুয়েশন কাইসা মেমোরেবল বুঝল তো কম খাইল এই তম কম মানে তা সান থাকে ন্যাশনাল লেভেল তো অনেক অনেকবার নংখা 2-3 বার 4 বার নংখা মানে কিন্তু সিচুয়েশন অমি তো তাও বল বল বাই রান সমান সমান বা বল নিচে কিছু রান কবাং আর সময় থাঙে নিয়ে আন অ্যাক্সিলারেট খাই নাই ক্লোজ তো খা হার্ডলি লাস্ট পর্যন্ত সব ফিনিশ খাই মেলে আমি অংখা এগুলো তো অনেক ম্যাচ বুতম যে আম মানে থ্রু আপ দ্য ইনিংস থাঙ্গা থাঙে নিয়ে রান খাইকা আমি তো বুতম এগুলো তো নিজে সামনে যে আব পুরা থ্রু আউট থাঙে নিয়ে নন পাই দিয়ে তুই হেগা আমুখে তো আমি তো খুব কম নতা না ক্লাব ক্লাব খেলার ও খেয়া আছে কারণ মানে মানে ক মুজো খাই না গিয়া তার মানে ক্লাব লিগ ঠিক আছে তো কম কিন্তু আমি অলমোস্ট ন্যাশনালি সানা থাকে কি ন্যাশনালি কিসে কিসে মুজো দম দে যেটা পাঁচ মিনিট থাকা আমার আছে তার মাসের মেমোরি বোনার গেটা খুব কম না তো সাইমন যখন এডিকিং ক্রিকেট গাই ক্রিকেটর যখন বাউন্সার তো ইয়র্কার দিব বাক্সা বা ক্রিকেট ঠিকুরো ন গেম চলে তখন দুঃখ মানো আর দুঃখ মানো জ্বর রব মহাই রব ওয়ান সময় পাই যায় ও বোলিং আর দুঃখ মানে আমার অ্যাটাক খাই না কোনো 6 বোনাই 4 মানে ও মহাই রব ভাই আছে দুঃখ মানে মাংখা বা দুঃখ মান খা কে আর বলার নেই ওগুলো কোনো থারান নাই খা নি আমি তো অনেক বারং খা মানে সান থাকা কে বল দুঃখ মা খা মানে বল খিতারি ভাঙে খিতারি না খা বল রকম না খা বা শোল্ডার রকম বা রিপস রকম না খা অনেকবার নখা খা ইয়ে আমি অ্যাকচুয়ালি আসময় কিসা জলমান কাহিব বাই খান প্রাণে রেখা বা আমি এটি খান থাকবান আমি ওখান মানে অঙ্গ অঙ্গ যুত কিছু অঙ্গ তাও তো নিনি সাপোজ রে নিন বড় মাথা ফাইনে হিট খাই রেখা কিন্তু নিনি ব্যাক অফ দ্য মাইন্ড চল নিতাম না বোতামে হিট খাইব বোতাম আমি হিট খাই আমি চল নিতাম এঁকে ক্রিকেট আমি সেম জিনিস নয় তাও বল খাই বল বাইকে না বসাব না পাই আমি চিন্তাও নাই নয় বোন আমি এটাক মা খাই নয় তো একবার পরে খান দুইবার পরে খান আমি অ্যাটাক মা খাই আমি ঠিক কিসা প্ল্যানিং খাই চলি তা তারপর সাডেনলি থাকি যে হ্যাঁ বানো হিট খাই আম বনো যদি ব্যাগ যদি হিট থাকে যে আমি অম নয় কিসা প্ল্যানিং খাই চলি না আমি ব্যাটিং স্টাইল বুনতে আমার সাইনি প্ল্যানিং আমি ঠিক প্ল্যানিং খাই তা
Nanke nung thnam sung samar attack em bodo da bishe thnam sung ko naki situation wise nai thnam sung mon bo situation wise thnam nai je taw na di sung T20 ro to attack em not thang thang ai ke ta be kha tai nang de attacking thang ka ke situation bu chna na bu situation nang bu as a senior player na situation bu che je thang ka ke team ni anek loss ma ke ke am mon situation bu ching thang na inga to nang je shomoy nang slow ga thang ai সেসময় দুই বা তিন বা চার বার করে আসলে তো স্লগ মা খাই আসলে তো মাতম সিচুয়েশন যখন এগে ও ডিজ রোগ সেম জিনিস তাও যদি আনি উইদিন ওয়ান আওয়ার বা টু আওয়ার বিশ্ব চার পাশে এগে থাকবে খাইকে আমি দিদি ওখানে গিয়ে আসলে সিচুয়েশন বুঝে থাকুন বুঝে হ্যাঁ তার তখে অং ইয়াকো তা কিছা তিন ক্লানে খাবে দেশে গ্রাম খাই মানে আসলে জানাই আমি কে জাস্ট সিচুয়েশন বুঝি থাকা না আমরা তাও তো কিছা রেসপন্সিবিলিটি নাই থাকা না আগে তো সিনিয়র প্লেয়ার তোমার রেসপন্সিবিলিটি নাই থাকা আপনার তো আসে ইন্ডিয়া ও ন্যাশনাল ইন্টারন্যাশনাল থাকা সেখানে কাশা তে কমনি কান্ট্রি উঠানে থাকে বাবা হাই মাতম কাজ হ্যাঁ অ্যাকচুয়ালি সান থাকাকে যে আনে এজেন্ট দমনি মানে ইউকে নিজে এজেন্ট দমনি ব আগেন্স্ট মি 2015 ইসি মানে বানো অ্যাপ্রোচ খাই তো মনে খাই তুমি পাই ইন্টিম তে কাউন্টি খাই তুমি পাই নিন বাকি সাওয়ান গ্যা আমি অ্যাকচুয়ালি কিসা আসময় আইপিএল রোমি কিসা আনি মানে হোপ দমনি যে আমি কক সলরি তো যে আইপিএল মানে যা সামনে নি পারফর্ম যে চলতে মানে আইপিএল মানে যা সামনে ইন্ডিয়া নাম কিছা নাই কিছা ওই খালি ইকে আমার সময় বনো আই জন্য জানে যে তোমার মনে থাকা দা যে কিছা তাও মানে আইপিএল মেশিন তো তো তাও থামিয়া আর মনে যে সময় পসিবল মানে আসলে আমি মনে আগে চিন সাইড মানে সেপ্টেম্বর অক্টোবর মানে তাও এই এই টাইম আমি সাইড নাই তিন মনে সাদাটা যে সময় আমি ইয়াম কইছেন নাই খা যে আইপিএল তাও অপশন রকম বুম ফাইপন দিছাই আই কে আন তাক চিন্তা করে যে ইউকে থাঙ্গে কিসা এক্সপোজার টুর্নামেন্ট থাকার বাকি যে থাঙ্গিনে থাঙ্গি থাঙ্গে বাহাই আমি মানে তারপর তো বোনা বানো রেখা মানে এস এম এস খাই গেলে আমি রিপ্লাই রেখা রিপ্লাই রুম কন্ট্রাক্ট সাইন করি কন্ট্রাক্ট সাইন খাইবান করি কেন যে আপলান হতে কন্ট্রাক্ট ক্লিয়ার রেখা আমি সাইন খাই দিয়ে রাখাটা ইকে অ্যাকচুয়ালি সান থাঙ্গে কব আসব বছর অ্যাপ্রোচ খাই দেবো না আমি নিজে কিসা আমি তাও খা কব যে যদি আমি 2015 হয়তো যদি থাকি তখন একটা কিসা এক্সপিরিয়েন্স আমি থাকাম যদি ইউকে রোগ থাকি থাকলাম বা কিসা এক্সপিরিয়েন্স রোগ নাম বা আমি কিসা ম্যাচিউর দিন থাকাম যে সে তাও এই টাইম ম্যাচিউর হয় আমি 5-6 বছর সেখানে ম্যাচিউর দিন থাকাম তাই কিসা তাই কিসা ম্যাচিউর দিন থাকাম আমি থাকব তা আমি তাও তাও থামনে বা কিসা থাকানো আর তো সে নিউজ পেপার বলো বা কেমন মনে বল কম্বো স্ট্রাইক কেমন কেমন সিক্স নবিসে বোমানি নুকজাগো গা জাগানি বোলিং বাই ত্রিপুরানি বোলিং বাই যে ইন্ডিয়ানি বোলিং রং নি পাবা হাই খেলাই না অ্যাকচুয়ালি আম তো স্টাফ না সানা থাঙ্গা কে ব্রো কাউন্টি কাউন্টি চ্যাম্পিয়নশিপ তো আলাদা সেন সেন যে থাঙ্গা থামনে আমাকে ওখা মানে কাউন্টি নি বিশিং এ সাপোর্ট ফ্রম দিস আম যে কাউন্টি থাঙ্গা থামা ও ল্যাঙ্কাশায়ার কাউন্টি গে ল্যাঙ্কাশায়ার নি বিশিং গো 20-24 ক্লাবস তো মানে আর যে টপ তো মানে 12 টিমস 20 টিমস বিশিং এ সিল টিম কাছে তো গে অবভিয়াসলি নাম যদি কাইসা কাউন্টিও যদি নেন 24টা ক্লাব তো হয় আর বেশি দ্রুত বলার কাম না আমার কোন পক্ষে যে তাও দ্রুত টিমেনও কাইসা এমচার প্লেয়ার তো বা কানি এমচার প্লেয়ার তো মতে বাদ বাকি প্রফেশন প্লেয়ার মাসা কমাই তো গে আমন দ্রুত বল কাম মাংলা না আম সাগাইকে ভুল মাসা মাংনে কিসা হামে বলার তো হামে ইন দ্য সেন্স তাবো বজাস ইয়াং 15-16 ইয়ার 17 ইয়ার বতাম নাই কিন্তু তারপরে কিসা 30-35 ইয়ার এক্সপিরিয়েন্স বলার বতাম নাই কোথাও তো মিক্স খাই নাম ব্রক আমার খাইতে হবে যেহেতু আমার কাউন্টি নেই কাইসা আমার ক্লাব গে মোটামুটি অলমোস্ট আমি বেশি যে ম্যাচ থাকমানে কাইসা কাইনি টিম বাদে জুত টিম মোটামুটি কাহাম নহিম সামানো যে নেন ন্যাশনাল লেভেল টিম হিনি সামিয়া যে নেন ক্লাব ক্লাব নে টিম কাহাম ক্লাব টিম আমি হিনি সামানো ইংল্যান্ডে তো পুইলা ক্রিকেট আসাইও গে আজা ঘাট অ্যাডভান্স নংমাই বিনি যে ট্রেনিং ট্রেনিং ইকুইপমেন্ট ড্রপ গে আজা কারো বব হাই ইন্ডিয়া বাই মানে পুসুক ইন্ডিয়া ওটে মানে তাও দরকার তো জন শ্যাম ন বাট আজা মানে বব হাই র ট্রেনিং র ট্রেনিং অ্যাকচুয়ালি ট্রেনিং তো অ্যাকচুয়ালি ওয়েদার তো মেইন বক কে ওয়েদার আনন্দ রো না আনন্দ ওয়েদার কিছু কোল ওয়েদার কিছু নি ইন্ডিয়া তো কিছু হট ওয়ান ওয়ান গে বেশি ডিফারেন্স করে সিন ইন্ডিয়া তো অর্থাৎ অনেক ডবল
cricket sang onek develop jese je country nam australia hindi england hindi tarpor south africa hindi bangladesh hindi pakistan hindi lekhon mane je je cricket cricketing nation tamoni bolun se india ta onek develop ta jese je equipment nam mani je advanced equipment aba india uchuk lagan uchuk lagan almost to stadium to tak sin ar sang thang sin ar to mane nang ta uk bai nang amo to na khain ke sang thang ke bro wicket basin wicket সিমলা রঙে এখনো মোটামুটি বাউন্স কিসা কম এদিক সেদিক মানে বাউন্স কিসা পুরো কিসা ফুটো মানে সিন কিসা কম মানে এদিকে পুরো নাই কিসা উইকেট কিসা স্লো সিনে উইকেট কিসা কাহাম থাকে মনে হয় কিসা ওয়াটি রক খাই তখন বাকি উইকেট কিসা স্লো মোটা তাই গ্রাসি বেশিরভাগ গ্রাসি তো এই তাই আসল নয় কিন্তু তাই বাদ বাকি তো অলমোস্ট ছাড়া থাকে কিন্তু পুরো কিসা মানে পুরো কিসা যে কোনো জিনিস মানে ক্রিকেট ফান অনুফান ফুটবল অনুফান কিসা আমতা তাপ সারান থাকা এগিয়ে পুরো যুত কিছু পিসা সিরিয়াস শিখতো মানে ক্রিকেট অনুথম বমান থাই অত সিরিয়াস লোক থাকা যেমন চিনি ইন্ডিয়া তাও ই কালচার ফাইতম বা অস্ট্রেলিয়ান কালচার তোমার ক্রিকেট তাও ফাইতম এগিয়ে পুরো আগে ছিমন ই কালচার পুরো তুই চলি তো বাকি পুরো আগে ছিমন ক্রিকেট আসে তো ওকে ক্রকসা ক্রিকেট প্লেয়ার মানে ফিটনেস ফিটনেস বুঝো জরতে না যেমন চিন তো গাও ইউ টেস্ট রকম তো ওকে ক্রকসা ক্রিকেটার মানে বগে বা সাকসেসফুল ক্রিকেটার মানে ওকে ফিটনেস বুঝো জরতে ইম্পর্টেন্ট রোল প্লে ফিটনেস তো তাম জেনারেশন অফ ফিটনেস মেইন ফিটনেস মানে ক্রিকেট মানে টেকনিক সাথম যায় ফিটনেস অনেক ইম্পর্টেন্ট ইস্যু মানে ইম্পর্টেন্ট যুদ্ধ খুব সাইত কিন্তু অবভিয়াসলি শিও খানা গাউন বাকি নাম সাইত তাও চুমু সাইমন ফিটনেস যদি কাহাম খাইকে নি 50% আমি এখন 40-50% ফানো নি ক্রিকেট কিসা হেল্প খাই নি টেকনিক অংথম বোলিং বেগ তো যুত নি আলাদা আলাদা টেকনিক নি ফিটনেস তো নি বুঝনি বাই নিন বাই আমি ফিটনেস সেম ইয়ে ফানো কিন্তু নাম আ বেঞ্চ মার্ক নাম মা তোমার তাও সাপোজ রাম দিচ্ছি নি ত্রিপুরা ওয়াজ 16.1 ইউ টেস্ট না আর নাই না কে আমি কম্পালসারি না নি যদি নাম আমি যদি পাস খাইকে অলমোস্ট নাম ফিট তো ফিট তো খাইকে নাম অন্য অ্যাক্টিভিটি বা যে কোনো বিহেভ অংশ বা প্রিহেভ অংশ তারপরে নাম লং ডিস্টেন্স বা শর্ট ডিস্টেন্স আমি মা খাই নাই খাই দেয় কিন্তু নি ফিটনেস তো ইম্প্রুভ খাই নাই কিন্তু তাহলে স্ট্রেংথেনিং অবভিয়াসলি যে স্ট্রেংথেনিং তাও আজকাল তাও স্ট্রেংথেনিং বলতে অনেক ফোকাস খাই দেবো তাও জিম রক্ষায় যেটু রক্ষায় যুদ্ধ কিছু না ফোকাস খাই দেবো তাও মেইন সাধারণ থাকা গিয়ে ফিটনেস অনেক ইম্পর্টেন্ট ক্রিকেট নিবাগে আগে তো ফুটবল সিজন খানাও তাও কে ক্রিকেটও যে বিরাট কোহলি করে বিরাট কোহলি খাইমান করে হয়ে থাকে যুদ্ধ কিছু না যে কোন বড় যে ক্রিকেট থাকে আগে চাও ফিটনেস আর কাম থাকে গিয়ে ক্রিকেট থাকা তাও ফিটনেস অনেক ইম্পর্টেন্ট ওকে নিনি তাবুকস দরত নং তে অবস কাম থাকনাই মেইন গোল বা জিম বো ইন্ডিয়া টিম থাকনাই তো তনি তাও ওকে বাহাই নংলে বো হাই আনি তাও মেইন কে আগে চ্যালেঞ্জ মি তো দ ইন্ডিয়া ইন্ডিয়া থাকনাই তার মানে আনি অপরচুনিটি পাইকা আসলে আন্ডার 19 ইন্ডিয়ার থাকনাই আন কিষান বাগে আন হাফ মালিয়া টিম আমরো আমরো বুতম হিনে তাও যেমন ইন্ডিয়া ও কিষা সোর্সেস নি থ্রু দে টাইপস অফ ইন্ডিয়া থাকনাগা কি অবভিয়াসলি আম তো কিছা ব্যাক অফ দ্য মাইন্ড তো অন্য কান্ট্রি নিজের প্রেজেন্ট খাইনি কান্ট্রি সঙ্গে অনেক সতর্ক যে তাও দেখো আইপিএল স্টার্ট খা যে তাও মেইন আমার মেইন এম অং তোমার তার আইপিএল শোনানি ফার্স্ট এম অং আইপিএল শোনানি আইপিএল শোনার পরে আরও পারফরমেন্স কারণ থাকে তো অটোমেটিকলি সিলেক্ট হবে আমি তো সিলেক্ট খাইও না দুটো খাইও তাও আমি মেইন এম অং খাতাও ডোমেস্টিক ক্রিকেট কাম থাকে আইপিএলও পাইকে আমি আমি মেইন ওকে জ্বর তো বেশি ক্রিকা জ্বর পিছনে থাই সাই পোস্ট খাই যা পাইলে নাই কাছে ক্রিকেট থাকে বিশিম ক্রিকেট থাকা থাকি ফেমিলি সাপোর্ট পাব হাই বা নাই বসে জরতি মানব বসে জরতি না ফেমিলি সাপোর্ট একচুয়ালি আমি পুরো সময় সাধারণ যে ফ্যামিলি ফ্যামিলি অনেক অনেক সাপোর্ট খাই না তার মানে ক্রিকেট সাধারণ থাকে এক্সপেন্সিভ জিনিস না তাও যদি ফাইন্যান্সিয়াল দিক দিয়ে যদি নিয়ে কিসা কম মানে কম জুতো জুতো না কম এদিক সেদিক কম কোনো এনকে তাও আনি ফ্যামিলি যে তেমন ব্রব অনেক কিছু স্যাক্রিফাইস খাই নি মানো ক্রিকেট মুঠোঙ্কা যে আনি ব্যাট রক নামানি জুতা রক নামানি ব্রো পাই রাখা তারপরে কে অবভিয়াসলি নেন ফাইন্যান্সিয়াল যদি নিয়ে স্ট্রং নিয়ে এনকে নেন ক্রিকেট কিসা কিসা মানে ব্যাট পাই থাকে আনতিটা এনকে তাও ফ্যামিলি তো অনেক সাপোর্ট খাইকা সাধারণ থাকে কি আমার সাই মিশিমি আম আগরতলা ফাইনে আগুলি ফাইনে গ আমো শ্রীলঙ্কা শ্রীমান পরীক্ষা ব্রক থাঙ্গো না ইউ আনো কে অনেক কিছু তো সাধারণ থাকে অনেক কিছু তার আমি তো সাবে মেয়ে আসে যেসি যে আনো তো আমার খাবার তারপরে কি এই ফ্যামিলি সাপোর্ট ইম্পর্টেন্ট অনেক ইম্পর্টেন্ট ফ্যামিলি সাপোর্ট নয় ক্রিকেট অংশ যে কোনো জিনিস নয় ফুটবল থাকা যে কোনো স্পোর্টস থাকা থাকে ফ্যামিলি অনেক সাপোর্ট নাম তাই মানে বুঝু তো সাইমন আবো এডুকেশন মা খাইনি নাম আমি কাম খাইকে নাম আমি তোমায় নাম
কিন্তু নং যদি স্পোর্টস দিক দিয়ে যদি থাকে কি ফ্যামিলি অনেক ইম্পর্টেন্ট অনেক মানে হেল্প নাম যে ও সাপোর্ট দেখায় সাপোর্ট খায় না ওই বাক্সার নগর সাপোর্ট খায় না বাক্সার নগর সাপোর্ট খাইও অনেক কিছু আমি ফ্যামিলির দিকে অনেক সাপোর্ট নয় যেন বাক্সা বসান লোক যে টিপ্রা সারা কমা টাবুক টেনিস থমান লোক টাবু যে নর্মেল যেন টাবুক যে থমানি থমানো থমায় বাক্সা বসা একদম কাহাম কাহাম প্লেয়ার দো ফিয়াবা অর্ডেক মডে রাংনি প্রবলেম গে ফাইন্যান্সিয়াল প্রবলেম গে বাক্সা বসা ইয়া কারই প্লেয়ার কাহাম কাহাম ন কবনি কেফেক মানি রক যাওয়ে বা কবাম মা মানি রক নঙ্গে যাওয়ে মানে ফিউচার একদম ডার্ক বা মনে গেল মনে লাগি থাকবে অব হাই জোরা রব চিনি পান্ডা পাইতে পাইতে পান্ডা পাইমেন্ট পান্ডা পাইজনের শিকান পান্ডার বিশ দিয়ে নবাব হাই চিনি হাসতে নেই লোক রব বা যে ক্রিকেট হামজাংনাই বা ইউর সঙ্গে বাবা হাই কক সঙ্গে বুঝো আগেও থাকা আগে মানে অনেক কিছু থাকা যে থাকি যে থাকা মুসল ফুটবল থাকা ফুটবল থাকি যে কোনো স্পোর্টস মানে স্পোর্টস থাকি স্পোর্টস মানে দুই সাউ যে স্পোর্টস থাকে চাই আর অনেক কিছু সাউ স্পোর্টস থাকবে স্পোর্টস থাকি ক্রিকেট হতাম ফুটবল হতাম ভলিবল হতাম হ্যান্ডবল হতাম যে স্পোর্টস থাকবে থাকি কিন্তু মানে তাও সাম থাকে ক্রিকেট মানে স্পেশালি আমি ক্রিকেট থাকি ক্রিকেট নিবাগে আমি থাকি ক্রিকেট থাকে কিসা কিসা নিজের মেনটেন খাই মা চলি না কিন্তু নাম যদি ক্রিকেট তাও নাম সেভেন থাকা মজা খাই আগে ফাই প্র্যাকটিস না খাই তার মানে পাড়ার লোক আছে ফেসিলিটিস কম এনকে কোচিং সেন্টার কম কোচিং সেন্টার করি কিন্তু তার দুই ফ্যামিলির রঙ যদি কনভিন্স খাই না যদি আমি ক্রিকেট থাকা মজা আগে ফাইনাল প্র্যাকটিস খাই না মজা এনকে আমার সামান কক বন কিসা দুই ফ্যামিলি কিসা সাপ খাই না মানে আনি মানে আনি আমন কক যে নাম যে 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 কোনো ফুটবল হতাম ক্রিকেট হতাম যে যে থাকা মজা আমি থাকা দিই গে স্পেশালি ক্রিকেট হিঙ্গে না আগুলি খাই না কিসা প্র্যাকটিস না খাই না তাই আমরা আগে আগুলিও খাই আমি কিসা এক্সপোজারও মানো তারপর কোচিং সেন্টার বলতাম কোচিং সেন্টার নাম প্র্যাকটিস খাই এঁকে অবভিয়াসলি নাম কাহাম কোচ বাই প্র্যাকটিস খাই নাই গে নিন কিসা সিনাই নাম কাহাম যেসে টিভিনও গিয়ে সেরনাই কোচ দাম হয় টিভি নাম সেরনাই এ আগুলি খাই প্র্যাকটিস খাইকে সামানি এঁকে যত যে ক্রিকেট থাকা মজা চেষ্টা খাই যে আগুলি খাই নাই ব্রহ্ম প্র্যাকটিস খাই নাই তারপর কোচিং সেন্টার কমা মনে দাম নাম তা বু কোচিং নাম থাকে প্র্যাকটিস খাই নাই আগুনি ব্যাপার এঁকে নাম যদি আরও যদি পছন্দ হয় না তাহলে খাই কোর্স তো তোমার কোর্স নন ফেসিলিটিস না যেসে তোমার আছে কোনো চিনি ত্রিপুরা কোনো এক্সপেন্সিভ ইয়ে আছে নাম কোচিং সেন্টার আছে এক্সপেন্সিভ নাম প্র্যাকটিস খাই দিই কাহামু খাইকে নাম অবভিয়াসলি নাম কোর্স লাগে থাকায় ই ক্লাবও দামাই এই ক্লাবও মোটামাই এঁকে এডুকেশন মতন সুপার এডুকেশন মতন মোটামাই আর নয় এক্সপো দামা খাইকে নাম ন্যাশনাল লেভেল থাকাই অনেক মানে চিনি ত্রিপুরাও তার সামনে থাকে কিসা অন্য স্টেট নহতে কিসা এক্সপেন্সিভ কম তাকে নাম থাকা নাকি থাকা আমি আমি কম আও বেলাই হামবাই চিনি আতা ন বতে বসকাঙ্গ বি নিজে ওয়ান সুম যে আইপিএল থাকা মানে রক আবো সাকসেস জন তাহলে সে টিপ্রা সা এবার হাসে লুকুর বনায় খরসা টিপ্রা টিপ্রা নিগেই ইন্ডিয়া টিম ও পুইলা বন বি মৌ সিরিতুন এবার লাইভ রুম হিস্ট্রি বি মৌ সিরিতুন যেন বোন স্রাংচাতি টিম তে হাসে লুকুনি বিশে কাহাম সাকসেস নিবাদে যেন উইস খাইও দিন পান্ডা মুসলমান তে সে দিন নগরাই বেলে বেলে গাহাম বাই পান্ডাও ফাইমাদে নাই তুমি বসকান সালাম বাবা বাহিনা যে বো থাই রকম যেন কক সালায়